শুনছেন প্রকাশ দাসের কবিতা বিধবা। স্মৃতির লাল রং আজও শুধু স্মৃতি, শাখাপালা খুলে গেছে বহু আগে। হাসির আঙিনায় নেমেছে নীরবতা, চোখে জমেছে না বলা অসংখ্য বেদনা। যে হাতটি একদিন শক্ত করে ধরেছিল, আজ সে হাত নেই পাশে। বাতাসে শুধু ভেসে আসে পুরনো দিনের কিছু মধুর স্মৃতি। ঘরের এক কোণে রাখা তার প্রিয় চেয়ারটি আজও নীরব। মনে হয় এই বুঝি দরজা খুলে সে ফিরে আসবে আবার। কিন্তু সময় বড় নিষ্ঠুর, যে চলে যায় সে আর ফিরে আসে না, শুধু রেখে যায় অসংখ্য অপূর্ণ স্বপ্ন আর দীর্ঘ নিঃশ্বাস। মানুষের ভিড়ে থেকেও সে যেন এক। সবাই কথা বলে, কিন্তু তার নীরব কান্নার ভাষা খুব কম মানুষই বোঝে। সন্তানের মুখে হাসি তাকে বাঁচিয়ে রাখে, নিজের সব কষ্ট লুকিয়েও সে প্রতিদিন নতুন করে লড়াই করে। রাত গভীর হলেও চাঁদের আলোয় ভেসে ওঠে সেই পুরনো মুখ, সেই অশ্লীল হাসি, সেই ভালোবাসার দিনগুলো। তবুও সে হার মানে না, চোখের জল মুছে আবারও সূর্যোদয়ের অপেক্ষায় থাকে। কারণ জীবন থেমে থাকে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। বিধবা মানেই শুধু শোক নয়, তিনি সাহসের আরেকটি নাম। অসংখ্য ঝড় পেরিয়েও যিনি সন্তান, পরিবার আর স্মৃতিকে বুকে আগলে বেঁচে থাকে। তার চোখের জলকে সম্মান দাও, তার সংগ্রামকে শ্রদ্ধা করো, কারণ তিনি হারিয়েছেন একজন প্রিয় মানুষ, তবুও হারাননি বেঁচে থাকার শক্তি। তিনি নীরবতার মাধ্যমে জীবনের গান গেয়েও চলেন। তার হৃদয়ের ব্যথা হয়তো কেউ পুরোপুরি বুঝবে না, তবুও তার সাহস মানবতার এক অনন্য ভালোবাসা হয়ে থাকবে।